আমরা হ্যালো ভিউয়ার্স, আমি কে আহমেদ মুন্না। আমার ইউটিউব চ্যানেল বিডি কেস বার্ড অ্যান্ড পিজনের তরফ থেকে দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই জানেন বা যারা না জানেন ওদেরকে বলতেছি, আজকে 25 ফেব্রুয়ারি পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে পুরান বাণিজ্য মেলা মাঠ আগারগাঁয়ে বিশাল একটা পাখির এক্সিবিশন প্লাস কম্পিটিশন করা হচ্ছে। এখানে বিভিন্ন জায়গা থেকে পাখি, বিভিন্ন রকমের পাখি আসছে। এই এক্সিবিশনটা আগামীকাল 26 তারিখ পর্যন্ত চলবে। আজকে সন্ধ্যা সারা রাত পর্যন্ত আছে, কালকে সন্ধ্যা পর্যন্ত থাকবে। এখানে আপনারা সব ধরনের খাঁচার পাখি দেখতে পারবেন, ক্রয় করতে পারবেন। আপনারা একবার ফ্যামিলি নিয়ে এখানে এসে ভিজিট করে দেখতে পারেন। খুব সুন্দর সুন্দর পাখি আছে ভিউয়ার্স, দেখে আপনাদের ভালো লাগবে। এখানে বিভিন্ন রকমের খাবারের দোকান আছে, ওই সাইডে হাজি বিরিয়ানি আছে, টেস্টি ট্রিট। এখানে আপনার বিভিন্ন ধরনের ফুড আছে, সিপি, ফ্রেশ, কঙ্কা, প্রচুর মিলভিটা, প্রচুর খাবারের দোকান আছে। আপনারা এখানে বাচ্চাদের নিয়ে আসবেন এবং ঘুরতে পারবেন। এই টোটাল সেক্টরটা হচ্ছে পেট সেক্টর, এটা হচ্ছে এন্ট্রি গেট। আর এই পাশে হচ্ছে ষাঁড়, গরু, গাভী, বাকনার ঢুকার সাথে হাতের বাম পাশে পুরোটা এটা আমাদের পেট সেক্টর। এখানে কবুতর, বিভিন্ন ধরনের কবুতর, ফেন্সি কবুতর, পাখি, এগুলো সব পেয়ে যাবেন। আপনারা আসবেন ভিউয়ার্স, হ্যাঁ আপনারা আসবেন, এসে মেলাটা ঘুরে দেখবেন। এটা আগারগাঁও পুরান বাণিজ্য মেলার মাঠে এই প্রোগ্রামটা হচ্ছে। এটা আজকে এবং কালকে 2 দিন হবে। আপনারা সবাই এসে ঘুরে যাবেন ভিউয়ার্স। ভিডিওটা শুরু করি, ভিডিওটা দেখেন, আপনাদের ভালো লাগবে। মানে রাখি ভিউয়ার্স, আমরা এখন আছি পাররট নেশনে। এটা আমাদের আমির তামাল ভাইয়ের, উনি বাবর রোডে মোহাম্মদপুরে থাকেন। উনি খুব সুন্দর সুন্দর পাররট নিয়ে আসছেন। আসেন ভাইয়ের সাথে কথা বলে পাররটগুলোর ব্যাপারে একটু ডিটেলস জানি, আপনাদেরকে জানাই। ভাই, এটা কি পাররট? এর নামটা কি? এটা হচ্ছে ডাবল ডার্ক মার্বেল। ডাবল ডার্ক মার্বেল। এগুলো তো ভাই প্রদর্শনীর জন্যই আনা। এগুলো কি আপনি আপনার বাসায় মনে আরো আছে? হ্যাঁ, আমার যেগুলো ব্রিডিং এ আছে, ডিমে আছে বা বাচ্চা তুলতেছে, এগুলো ছাড়া যেগুলো ফ্রিচিনো জন্য আছে ওগুলা নিয়ে আসছে না। আর নিচের এখানে কি আছে ভাই? এখানে আছে আমেরিকান ইয়েলো মার্বেল। আমেরিকান ইয়েলো মার্বেল, আর সাথে আছে হচ্ছে ডার্ক ব্লু, মানে ডার্ক ব্লু কোবার্ড না? আচ্ছা আচ্ছা ভাই, এই পাখিগুলোর খাবার কি? নরমাল যেগুলো খায় আর কি, ককাটেল যে খাবারটা, লাভবার্ডের যে খাবারটা, ওইটার সাথে আমরা বাকহুইট, তারপরে কিছু জাপানিজ মিলেট অ্যাড করলে পরে জিনিসটা, মানে নরমাল ককাটেলের খাবার খায়, সাথে কিছু আপনি জাপানিজ মিলেট অ্যাড করলে এই পাররটের খাবারটা রেডি হয়ে যায়। এরা খুব বেশি পছন্দ করে সূর্যমুখী। এরা খুব সূর্যমুখীটা বেশি পছন্দ করে না? সূর্যমুখী বেশি দিলে হয় ফ্যাট জমে যায়। আচ্ছা আচ্ছা, আমরা কুসুম ফুল দিয়ে ওটাকে ব্যালেন্স করার চেষ্টা করি। সূর্যমুখী বেশি পছন্দ করে, বাট সূর্যমুখী বেশি দিলে এদের ফ্যাট হয়ে যায়, তখন আমরা একটা কুসুম ফুল দিয়ে এটাকে অ্যাডজাস্ট করে। আর ভাই, এগুলো আপনার ডিম বাচ্চা করে কত এজ বয়স থেকে? এরা 5-6 মাস বয়সেও কেউ কেউ মিটিং শুরু করে। আচ্ছা, কিন্তু আসলে সেফ স্ট্যান্ডার্ড হচ্ছে 9 মাস বা 10 মাসে বেড়ে যায়। এই পাররট গুলো আপনার 5-6 মাস থেকেই কিন্তু রেজাল্ট করা শুরু করে। বাট বেটার হচ্ছে যে যেগুলোকে 1 বছর পরে অন্তত দিলে এদেরকে ভালো পারফর্ম করা যাবে, ভালো বাচ্চা করা যাবে আর কি। তো এই পেয়ারটা, এটা কি পেয়ার ভাইয়া? এখানে আছে গ্রিন, আর একটা আছে আমেরিকান মার্বেল। আমেরিকান মার্বেল আর গ্রিন। এই পাখিগুলো আপনাদের জন্য নতুন, আমার জন্য খুব নতুন পাখি। অনেক আগে এগুলা ছিল, বাট এত সুন্দর সুন্দর মিউটেশন, এত ভ্যারাইটিস ছিল না। এখানে খুব একটা রেয়ার মিউটেশন আছে। এখানে এটা খুব রেয়ার মিউটেশন আছে। এখানে মব আছে, এটা মব বলে, মবের মধ্যে ফেলো। আচ্ছা ভাই, এগুলোর আনুমানিক প্রাইস কিরকম হয়? একটু প্রাইস ধারণা যদি আমাদের। লোকাল মার্কেট আমরা চিন্তা করি, পার পিস বলছি আমি, প্রতিটা 8,000 থেকে শুরু করে 50-55 পর্যন্ত আছে। মানে এইটার পার পিস লোকাল মার্কেটে 8,000 থেকে 50 প্লাস 50-এর উপরেও পার পিস পর্যন্ত আছে এই পাররট গুলা। মাশাআল্লাহ ভিউয়ার্স, ছোট একটা পাখি কিন্তু এত দামি এবং এত সুন্দর লাগে এদেরকে পাররট বলে। এদের প্যারটলেট সম্ভবত, প্যারটলেটও কি এদেরকে বলে? প্যারটলেটও কি এদেরকে প্যারটলেটও বলে, পাররটও বলে ভিউয়ার্স। সুন্দর সুন্দর পাখি। এটা কি পাখি ভাইয়া? পাররটের মধ্যেই ব্লু। এখানে আমি একটু লাইটটা দিয়ে দেখা যাচ্ছে না, যেগুলা প্রথম মিউটেশন। এটা হচ্ছে প্রথম মিউটেশন, নরমাল ব্লু না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটাও ব্লু, কিন্তু এটার সাথে টার্কোয়েজ আছে মাথায়, কিন্তু এটার মাথায় কালকে সবুজ আছে, যেটা টার্কোয়েজ বলা হয় আর কি। এটা পাইট, এটার মধ্যে আবার পাইট পিছন দিকেও আছে, পাইট বলে এটাকে।
খুবই সুন্দর পাখিগুলা, এত সুন্দর সুন্দর পাখি মাশাআল্লাহ। এখানে তো আমরা 4 পাইডি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে অলিভের মধ্যে পাই, এটা অলিভের ডাবল ডার্ক অলিভের মধ্যে পাইট। এরকম পাখি ভিউয়ার্স আমারও এই প্রথম দেখা। এটা এর সাথে পেয়ার করা আছে, এর মধ্যে আবার অ্যালবিনোর সাথে পেয়ারও করা আছে ভিউয়ার্স। খুবই সুন্দর এবং আনকমন একটা পাখি। এখানে আরো আরেকটা 4 আছে, আরেকটু হাই মিউটেশনের টার্কোয়াইজের মধ্যে ফেলো। এটা টার্কিজের মধ্যে ফেলো, এটা একটু হাই মিউটেশনের। এগুলার প্রাইস কিরকম হয় ভাই? এগুলা এই যে পাইট গুলা, পাইড এইটা 20 থেকে 25-এ পাওয়া যায়, তবে আসলে রেয়ার। এগুলো খুব রেয়ার না? হ্যাঁ, তো বোঝাই যাচ্ছে। আর এইখানে আরো কিছু আছে। এইটা কি ভাই? এটার মধ্যে এখানে তো কিছু পাইডের মধ্যে দেখা এটা যাচ্ছে। হচ্ছে আমেরিকান ইয়েলোর মধ্যে ফেলো। আমেরিকান ইয়েলোর মধ্যে ফেলো। আর এই বাম পাশের যেটা, এটা মেল। আর বাম পাশেরটা মেল, ডান পাশেরটা হচ্ছে ফিমেল। ডান পাশেরটা ফিমেল। হচ্ছে টার্কোয়াইজ। এই ফেসে কিন্তু হালকা একটা আভা দেখা যাচ্ছে। হ্যাঁ, আভা দেখা যাচ্ছে। এটা মার্বেল ডো আছে, ডানাতে একটু কালচে ভাব। ও আচ্ছা আচ্ছা। তো ভাই এগুলার যেগুলার ফেসের মধ্যে আমরা একটু হালকা সবুজ টাইপের থাকে, ওগুলাকে আমরা কি বলি? মানে ওটার মিউটেশনকে হলুদও থাকে, সেটাকে আমরা টার্কোয়েজ বলি। টার্কোয়েজ এটা আছে আমেরিকান হোয়াইট। আমেরিকান হোয়াইটের ফুল বডিটা সাদা হয়, আচ্ছা। ছেলের ডানা একটু নীলচে ভাব থাকে, বাট এটা কিন্তু ফেসেও হলদে ভাব দেখা যাচ্ছে। মানে টার্কিশ, এটা আমেরিকান টার্কোয়েজ। আমেরিকান টার্কোয়েজ খুবই সুন্দর সুন্দর মিউটেশন এবং খুবই আনকমন। হয়তো এত পাখি আপনারা এই প্রাণী সম্পদ মন্ত্রণালয় না আসলে আপনারা দেখতে পারবেন না। এটা আসলে খুব রেয়ার বার্ড। সবাই এই পাখিটা নিয়ে কাজ করে না, আমাদের তমাল ভাইটা নিয়ে কাজ করছে। তমাল ভাই, এইটা আপনি ব্রিডিং করে কতটা সাকসেস বাংলাদেশে? আমি খুবই হ্যাপি। প্রথম দিকে একটা হোঁচট খাওয়ার মতো এক্সপেরিয়েন্স ছিল, তখন অনেক কিছু বুঝতে পারতাম না যে কোনটা কিভাবে পেয়ার করতে হয়। সেটা আস্তে আস্তে শিখে পরে আমি এটাকে একটা বড় একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়ে খুব আসলে আনন্দিত যে এটা যেমন মিউটেশনের খেলা যায়, সেই রকম করে অল্প জায়গায় বেশি পাখি করা যায়। লাভবার্ডের মতো অত নয়েজি না, আবার একদম ভিউয়ার্স নয়েজ কম করে। হ্যাঁ তমাল ভাই, আপনার কাছে আমরা যদি আরো আসি তাহলে কি এগুলোর সম্বন্ধে আরো বিস্তারিত জানতে পারবো নিশ্চয়ই না? পরের বার আসলে ছোট ছোট কিছু টিপস আমি দিব, এই প্রমিস থাকবে। ভিউয়ার্স, আমরা তমাল ভাইয়ের বাসায় ইনশাআল্লাহ যাবো, আপনাদের একটা ভিডিও করে দেখাবো এবং তমাল ভাইয়ের কাছে টিপস নিব। তমাল ভাইয়ের বাসা হচ্ছে বাবর রোড। হ্যাঁ, আর এখানে তমাল ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে। তারপর তমাল ভাইয়ের মুখ থেকে নাম্বারটা একটু শুনি। তমাল ভাই, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন। 01756 709 844। ধন্যবাদ তমাল ভাই সময় দেওয়ার জন্য। প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের এক্সিবিশন এবং প্রদর্শনীতে তানিশা বার্ড এভারি থেকে আমাদের রবিউল হাসান ভাই আসছেন। ওনার কিছু পাখি আপনাদেরকে দেখাই। ভাই, এগুলো কি ভায়োলেট মাস্ক? ভায়োলেট মাস্ক মানে ব্লু ফ্রিজের মাস্ক, পাঁচশোটা বলা হয়। 500টা বলা হয়। ভাই, এগুলা কি সেলের জন্য না প্রদর্শনীর জন্য? আপাতত প্রদর্শনীর জন্য, বাট আমাদের স্টকে আছে, যদি কেউ পরবর্তীতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে। আমাদের স্টকে যথেষ্ট পরিমাণে আছে, যদি কেউ চায় দিতে পারবেন। এগুলো তো সেম মনে হয় না? এগুলো সেম। এগুলোর প্রাইস গুলো কিরকম পড়ে? এগুলো প্রাইস বেসিক্যালি এগুলোর প্রাইস ডিপেন্ড করে কোয়ালিটি, সাইজের উপরে এবং বয়সের উপরেও। এবং কোয়ালিটি, সাইজ, বয়সের উপরে প্রাইস দিয়ে মানে ডিপেন্ডেবল। প্রাইস আপনার 6 থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত হতে পারে। এগুলো আপনার 6,000 টাকা থেকে 20 পর্যন্ত হতে পারে। 20 পর্যন্ত হইতে পারে। হ্যাঁ, আচ্ছা। আর এখানে কি আছে? একই প্রজাতির মাস্কের মধ্যে গ্রিন সিরিজের মাস্ক আছে, গ্রিন সিঙ্গের মাস্ক আছে, ব্লু সিরিজের মাস্ক আছে, ব্লু সিঙ্গের মাস্ক আছে। এগুলারও প্রাইস কিরকম করতে পারে? সেম না? আচ্ছা। আর এখানে এই দুটো কি রেখেছেন? আপনার হচ্ছে রোজিকলি, যেটাকে আমরা বলি যে লাভবার্ডের ভিতরে রোজিকলি, নন রিং বার্ড, তার মধ্যে ফেলো। নন রিং রোজির মধ্যে ফেলো, রোজিকলি ফেলো। এগুলোর প্রাইস কিরকম ভাই? এগুলার প্রাইস জোড়া 25 to 35। অ্যাকচুয়ালি বাংলাদেশে 3 থেকে 4 জোড়া হয়তো। এটা 3 থেকে 4 জোড়া আছে। আসলে খুব রেয়ার বার্ড এটা। আর এই ককাটেলটা, এটা কি ককাটেল বলে? এটা হচ্ছে প্যাস্টেল ফেস পার্ল বলা হয় নরমালি। প্যাস্টেল ফেস পার্ল না? এগুলোর প্রাইস 8 থেকে 10,000 টাকা করে পার পিস। 8 থেকে 10,000 টাকা করে পার পিস পড়ে। এটা কি ব্রিডিং পেয়ার? এটা দুটোই ফিমেল না? এটা প্রদর্শনীর জন্য আনছেন না? আচ্ছা। আর ভাই, এখানে এত বড় বড় সাইজ, এগুলো কি? আমরা এক্সিবিশন বলতে যেটা বুঝি, রিয়েল এক্সিবিশন, নট ইংলিশ। রিয়েল এক্সিবিশন ইংলিশ বলে, মানে ইংলিশেরও যেগুলো বড় সাইজ। অ্যাকচুয়ালি বডির উপর ডিপেন্ড করে না, বডি তো আছেই, তার সঙ্গে এদের মাথাটা মনে হয় ফেদার, ডিরেকশনাল ফেদার, দেন নেক কতটা চওড়া, সবকিছুর উপর ডিপেন্ড করে হয়। এগুলো সবগুলা হল্যান্ডের পাখি, বেসিক্যালি হল্যান্ডের পাখি। এগুলো ভিউয়ার্স, আপনারা এত বড় বড় ইংলিশ বাজিকার মনে হয় আগে কোথাও দেখেন। এটা ইংলিশও না, এটাকে এক্সিবিশন বলা হয়।
খুবই মারাত্মক এবং এত বড় সাইজ যে আমি মোবাইলে দেখাইতে পারছি না। এইগুলা ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে আছে, যেটা প্রদর্শনীর জন্য আনা। এগুলো কিন্তু ভিউয়ার্স প্রচুর দাম। এটা আইডিয়া দিতে হবে এগুলো কিরকম দাম হয়। এক্সিবিশনের ক্ষেত্রে প্রত্যেকটা পাখির ইন্ডিভিজুয়াল দাম হয় তার কোয়ালিটির উপর ডিপেন্ড করে, কোয়ালিটির উপরে দাম লাইনের উপর ডিপেন্ড করে। হ্যাঁ হ্যাঁ, কারণ কেউ যদি ড্যানিয়েল টপের পাখি নেয় তার ব্লাড লাইনের দাম একরকম, কেউ যদি অন্য ব্রিডারের পাখি নেয় তার ব্লাড লাইন বিভিন্ন। তাহলে বোঝা যাচ্ছে ব্লাড লাইনের উপরে এবং কোয়ালিটি এবং কালারের উপরে অনেক দাম আপ ডাউন করে। এগুলোর দাম 20 থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত পার পিস হতে পারে। 20 থেকে 1 লাখ টাকা পার পিস হতে পারে। ভিউয়ার্স আপনারা দেখতে পারতেছেন, এটা আসলে আপনারা অনেকে নরমাল বাজিকার দেখে থাকেন, বাট এটা নরমাল বাজিকার না, এগুলাকে ইংলিশ এক্সিবিশন বলা হয়। এগুলো কালার ব্লাড লাইন অনুযায়ী দাম 20,000 টাকা থেকে 1 লাখ টাকা পর্যন্ত পেয়ার বা পিস হইতে পারে। হ্যাঁ, এই পাখিগুলো আমরা আপনাদেরকে দেখালাম। এগুলো আরো দেখতে চাইলে ওনার ফার্ম আছে, ওনার ফোন নাম্বারটা এখানে দেওয়া আছে। তারপরে ওনার ফোন নাম্বার আরেকবার বলে দিচ্ছি, হচ্ছে তানিশা বার্ড এভিয়ারি। ওনার ফার্ম হচ্ছে খিলগাঁওয়ে। ওনার ফোন নাম্বারটা হচ্ছে 017183044764। ওনার কাছে প্রচুর পরিমাণে পাখি রয়েছে। কেউ যদি আনকমন কোনো পাখি দেখতে চান বা জানতে চান অবশ্যই তার সাথে যোগাযোগ করতে পারবেন। উনি আমাদের খুব ক্লোজ বড় ভাই। ওনার সাথে যোগাযোগ করলে আপনারা অনেক সুন্দর সুন্দর পাখি সম্বন্ধে জানতে পারবেন। ধন্যবাদ। আমরা মোশাররফ ভাইয়ের কাছে চলে আসছি। মোশাররফ ভাই সুন্দর সুন্দর কিছু প্রিন্স নিয়ে আসছে। তোলারবাগে ওনার বাসা। হ্যাঁ, ওনার ফোন নাম্বারটা আমরা দিয়ে দেবো ভিউয়ার্স। এ হচ্ছে মোশাররফ ভাইয়ের স্টল। এখানে আমরা যে প্রিন্সগুলো দেখতে পাচ্ছি, মোশাররফ ভাইয়ের সাথে কথা বলে ডিটেলসগুলো জানি। মোশাররফ ভাই, এইগুলো কি লং টেল না? অ্যালবিনো লং টেল, মাশাআল্লাহ খুব সুন্দর। এইগুলো কি সেলের জন্য না বিক্রির জন্য? কিরকম প্রাইস রেঞ্জ এগুলো? 3,000 থেকে 4,000 টাকার মধ্যে। আচ্ছা, আর এইখানে জেব্রা ফিঞ্চ, ইমু জেব্রা ফিঞ্চ। ইমু বলতে এটা কি বোঝায় মোশাররফ ভাই? বলতে এটা একটা মিউটেশন এবং এটা একটা মিউটেশন না? ভালো ফ্লাই করতে পারে না, এটা ভালো ফাটা থাকে। ও, এটা ভালো ফ্লাই করতে পারে না, এটার ফেদার গুলো একটু ফাটা থাকে। এগুলোর প্রাইস রেঞ্জ গুলো কিরকম থাকে? একসময় অনেক দাম ছিল, এখন বাংলাদেশে এটা একটু দাম পড়ে। আচ্ছা, 5,000-6,000 টাকা। 5,000-6,000 জনের মধ্যে পড়ে না? খুব সুন্দর কালার গুলা ভিউয়ার্স, খুব সুন্দর লাগতেছে। আর নিচে আমরা এগুলো কি দেখতে পাচ্ছি? বিভিন্ন মিউটেশনের পাখি জেব্রা রয়েছে এখানে জেব্রা রয়েছে না, বিভিন্ন মিউটেশনের জেব্রা। আচ্ছা, সিএফডব্লিউ থেকে শুরু করে যারা ফিমেল, এগুলো আরো বিভিন্ন মিউটেশনের আছে। আর এখানেও আরো সুন্দর সুন্দর আছে। এখানে অরেঞ্জ আছে, এই যে অরেঞ্জ দেখতে পাচ্ছি আমরা। তারপরে ওই যে নিচে ব্ল্যাক চিক দেখতে পাচ্ছি। খুব রেয়ার বার্ড, এগুলো খুব দামি ছিল, এখন হয়তো এরকম দাম না, কিন্তু একসময় এগুলো খুব দামি ছিল। বিশেষ করে এইগুলো তো অনেক দামি পাখি ছিল। এই যে একটা আছে পেঙ্গুইন। এই যে পুরো ডিটেলস আরো যদি আপনারা মোশাররফ ভাইয়ের সাথে কথা বলেন বা ওনার সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। ক্যামেরা আসলে এত কিছুটা বলা বা ধরা সম্ভব না। এগুলো পেঙ্গুইন না? এটা হচ্ছে ক্রিমিনো পার্ল বেঙ্গলি ভিউয়ার্স। এগুলো খুব রেয়ার বার্ড, এগুলো কিন্তু আপনারা সচরাচর দেখতে পারবেন না। ওরকম মাহামুরি কারো বিডারের কাছে এগুলো নাই। এইসব আমরা এক্সিবিশন প্লাস কম্পিটিশনের জন্য আমার মোশাররফ ভাই এগুলো এখানে নিয়ে আসছে। এখানে আমরা খুব কাঠঠোঁট, অ্যালবিনো কাঠঠোঁট দেখতেছি, খুবই রেয়ার বার্ড, খুব দামি পাখি। এবং এগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনারা সব জায়গায় দেখতে পারবেন না। খুবই সুন্দর পাখি, অ্যালবিনো কাঠঠোঁট বলে। আর এখানে নর্মাল কাঠঠোঁটও আছে। অ্যালবিনো কাঠঠোঁটের প্রাইস গুলো কিরকম হয়? 35 থেকে 40,000 টাকা পেয়ার। 35 থেকে 40,000 টাকা পেয়ার না? আর এই নর্মাল কাঠঠোঁট গুলো? এটা হচ্ছে অ্যালবিনোর স্প্লিট, এটা নরমাল না, অ্যালবিনো স্প্লিট। অ্যালবিনোর স্প্লিট, ও এটার থেকে সাদা পাখি। এগুলোর প্রাইস কিরকম ভাই? এগুলো 15,000 টাকা। 15,000 টাকা। আর এখানে আছে মাশাআল্লাহ ব্লু স্টার এবং স্টার ফিঞ্চ। ব্লু স্টার ফিঞ্চ ভিউয়ার্স, ব্লু স্টার ফিঞ্চ এর আগে আমার দেখা হয় নাই। আপনারা হয়তো কেউ কি দেখছে কিনা আমাকে কমেন্টে জানায়। হয়তো লুটিনোটা, অরেঞ্জটা সব জায়গায় আমরা দেখি, বাট ব্লুটা দেখি না। খুবই রেয়ার বার্ড এই ব্লু স্টার ফিঞ্চটা। ভিউয়ার্স আপনাদের কিন্তু ভালো করে দেখাবার চেষ্টা করতেছি। এটা কিছু ব্লু স্টার ফিঞ্চ। আর এখানে আরেক পেয়ার কি আছে ভাই বললেন? সি গ্রিন প্যারট ফিঞ্চ। ব্লু স্টারটার এগুলোর প্রাইস কিরকম হয়? 12 থেকে 15,000-এর মধ্যে পড়ে। আর এই প্যারট ইয়েটা সেম প্রাইস না? আর এখানে এগুলো কি পাখি ভাই? রেড পার্ল বলে, রেড পার্ল, ক্রেস্টেড এবং নন ক্রেস্টেড বেঙ্গলি না? খুবই সুন্দর, খুবই সুন্দর পাখিগুলা। ব্ল্যাক পার্ল, এগুলো হচ্ছে ব্ল্যাক পার্ল না? এগুলো খুব সুন্দর পাখিগুলা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বুকের মধ্যে কাজটা কত সুন্দর আসছে।
এটার প্রাইসগুলো কিরকম? এগুলা বর্তমানে প্রাইস 5 থেকে 6,000 টাকা। 5 থেকে 6,000 টাকা পেয়ার পড়ে না? আচ্ছা, এই হচ্ছে মোশাররফ ভাইয়ের এখানে ছোটখাটো একটা সে নিয়ে আসছে এক্সিবিশন প্লাস কম্পিটিশনের জন্য। হ্যাঁ, ওনার এরম ডিটেলস এখানে দেওয়া আছে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে আরও পাখি সম্বন্ধে ফিন সম্বন্ধে ডিটেলস জানতে পারবেন। আর ওনার নিজস্ব খামার আছে, উনি একজন খামারি ভিউয়ার্স। তো ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আমরা আছি সাইদ বাসার পিজন লফটে। সুন্দর সুন্দর কবুতর উনি প্রদর্শনীর জন্য নিয়ে আসছে, কবুতরগুলো আপনাদেরকে দেখাই। ভাই এটা কি কবুতর ভাই? আদানা ডিউলিপ। এটা কি বিক্রির জন্য না প্রদর্শনীর জন্য? এগুলা কিরকম দাম ভাই? কিরকম দাম একটা আইডিয়া যদি দিতেন। 25,000 টাকা জোড়া পড়ে না? আদানা ডিউলিপ এটা। আচ্ছা, এটা খুবই সুন্দর আনকমন কবুতর। এগুলা ভাই, এগুলো আদানা ডিউলিপ না? এগুলার জোড়া এরকম 25-30,000 টাকার মতন পড়ে। মাশাআল্লাহ, খুবই আনকমন কবুতর ভিউয়ার্স, খুবই সুন্দর। আর এখানে এটা মনে মুন্ডিয়ান না? এটা হচ্ছে ফ্রেঞ্চ মুন্ডিয়ান। এইগুলা কিরকম দাম ভাই? 40-45 পর্যন্ত রাখা যাবে। হ্যাঁ, এইগুলা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সাইজটা কত সুন্দর, বিশাল বিশাল সাইজ। আর এখানেও ফ্রেঞ্চ মুন্ডিয়ান আছে, এটা সম্ভবত ইয়েলো মিউটেশন না? ফ্রেঞ্চ মুন্ডিয়ানের ইয়েলো মিউটেশন, খুবই সুন্দর ভিউয়ার্স। দেখা যাচ্ছে সাইজটা দেখাই আপনাদের, কত সুন্দর আপনারা দেখেন। এগুলোর দাম কিরকম ভাই? 25 থেকে 30 না? আচ্ছা, আর এটা কি ভাই? ফান্টেল, আমেরিকান ফান্টেল না? এগুলার প্রাইস কিরকম? রানিং পেয়ার 15,000। এগুলো কি ফান্টেল? এগুলা বাচ্চা না? এগুলা এরকম মানে কিরকম দাম ভাই? 8,000 টাকা। এই ব্ল্যাক গুলো কি হাউস পিজন? আচ্ছা, এইগুলোর পেয়ারের দাম কিরকম ভাই? 20,000 টাকা পড়বে না? আর এখানেও মনে হাউস পিজন নাকি? এটা সমুদ্র টাইগার নাকি? এগুলোর দাঁড়ে কিরকম দাম ভাই? 30 থেকে 25,000-এর মধ্যে পড়ে না? তো ভাই তো খামার আছে না? ভাই তো খামার আছে। বাসা কোথায় ভাই আপনার? আগারগা তালতলা না? ফোন নাম্বারটা ভিউয়ার্স এখানে দেওয়া আছে বাসার ভাইয়ের। তারপরে বলে দিচ্ছি 017159819998। ভাইয়ের আগারগাঁয়ে কবুতরের খামার আছে, অনেক বড় খামার। আপনারা চাইলে এখান থেকে আরো ভালো ভালো কবুতর দেখতে পারবেন। প্রাণী সম্পদ প্রদর্শনী 2023-এ বাসার ভাই কবুতর নিয়ে আসছিল। ধন্যবাদ বাসার ভাইকে সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ ওনার ফার্মে আমরা যে ভিডিও করবো আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ ভাই। আমরা আসি খানবাই এভিয়ারিতে। আমাদের একজন ভাই, উনি গুলশানে থাকে, প্রচুর পরিমাণে টার্কিজম পালে। ওনার কাছে প্রচুর পরিমাণে টার্কিজম আছে। টার্কিজম দেখি ডিটেলসগুলো জানাই। ভাই এগুলা কি রুবিনো টার্কিজম? জি, রুবিনো। এগুলো কি সেলের জন্য না প্রদর্শনীর জন্য? সেলের জন্য বা আপনার। আচ্ছা, কিরকম প্রাইস এগুলা? এগুলো আপনার আছে 15,000 টাকা, আছে 20,000 টাকা, 18,000 টাকা এরকম। আচ্ছা, এটা কি ব্রিড করা পাখি না নিউ অ্যাডাল্ট পাখি? নিউ অ্যাডাল্ট। নিউ অ্যাডাল্ট পাখি না? আচ্ছা, এটা এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটাকে কি বলে? এটা বিট করা। এটা ব্রিড করা। এটা কি রেড অফলাইন মনে হয় না? রেড অফলাইন। আর নিচের এটা সিনামন অফলাইন না? জি। এইটা কি জোড়া? এটা জোড়া। এটা ব্রিড করছে না? জি, এটা কিরকম হইলে সেল করবেন? এটা আপনার 18,000। 18 হলে সেল করবেন না? এখানে আরো ভিউয়ার সুন্দর সুন্দর কিছু আছে। এটা তো রেড অফলাইন মনে হয়। জি, রেড অফলাইন। যেমন ব্ল্যাক উইংস নাকি? হ্যাঁ, ব্ল্যাক আছে। হ্যাঁ, ডানায় ব্ল্যাক আছে, এটাকে আমরা ব্ল্যাক উইংস বলি। এই যে দেখা যাচ্ছে খুবই সুন্দর পাখি, খুবই সাউন্ডলেস পাখি। এগুলো আপনারা ইচ্ছা করলে ঘরের মধ্যে নিয়ে পালতে পারেন। এগুলো খুব নোংরাও করে না, খুব সাউন্ডলেস পাখি এবং এত সুন্দর পাখি, খুব সুন্দর বাচ্চা করে। এটা কি ব্রিডিং পেয়ার? জি, ব্রিডিং। এটা কি সেলের জন্য না প্রদর্শনীর জন্য? এটা প্রদর্শনীর জন্য আমরা নিয়ে আসছি। আচ্ছা, যদি কেউ চায় তা আমরা দিতে পারি। কিরকম দাম এগুলার? এগুলো আপনার ওই যে 15,000 বা 16,000। 15-16,000 না? আচ্ছা, নিচে এখানে আরো দুটো আমরা অফলাইন দেখতে পাচ্ছি। একটা রুবিনো অফলাইন না? জি। আর একটা মনে হয় নরমাল রেড অফলাইন আছে। এটা কি পেয়ার? জি, এটা পেয়ার আছে। এটা কি, এটার প্রাইস কত? ওই 16,000। 16,000 কাছে। আচ্ছা আচ্ছা। আর এগুলো তো অফলাইন না? জি। এটা কি ব্রিডিং পেয়ার? এগুলো সবগুলো সেম প্রাইজের ভিতরে। এগুলো আসলে প্রাইস, এটা ব্রিডিং পেয়ার না? খুব সুন্দর ব্রিডিং পেয়ারটা। এখান থেকে আর এটার মধ্যে আরো রেটটা আরো বেশি আসছে ভিউয়ার্স। এটা এগুলোকে অফলাইন বলে, এটাকে ব্লু উইংস বলে মনে হয়।
হ্যাঁ, এগুলো টোটালি মানে 15 থেকে 20,000-এর মধ্যে এগুলো থাকে। এগুলো রেড অফলাইন আছে একটা, রুবিনো অফলাইন আছে একটা। আর এখানে খুব সুন্দর একটা দেখতেছি মিউটেশন, এটা মনে হয় পাইড আসছে না? এটা রুবিনো পাইড আসছে, অফলাইন পাইড আসছে ভিউয়ার্স, খুবই সুন্দর। এরকম পাখি খুব কম দেখা যায়। এটার মনে হয় একটু দামটা একটু বেশি হবে না? হ্যাঁ, এটা একটু বেশি হবে এই পেয়ারটা। তো সামনের বাসা তো মনে হয় ভাইয়ের আকারের গুলশান একে। হ্যাঁ, ঠিক আছে। ভাইয়ের ফোন নাম্বার সহ ডিটেলস আমরা দিয়ে দিতেছি। এটা হচ্ছে খান ভাই এভারি। ভাইয়ের ফোন নাম্বারটা 01778986470। আপনারা যদি কারো টার্গেটিং লাগে, এরকম শুধু শুধু পাখি যদি আপনারা নিতে চান, ওনার সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। ওনার কাছে আরও অনেক বড় ফার্ম, অনেক সুন্দর সেট আপ, অনেক পুরনো ব্রিডার উনি, অনেক খুব কাছের ভাই। ওনার সাথে কথা বলতে পারেন। ধন্যবাদ ভিউয়ার্স। আমরা এখন আছি তুষার এভিয়ারিতে। তুষার ভাই আমার খুব পূর্ব পরিচিত, অনেক ক্লোজ ভাই ব্রাদার। এই প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে প্রদর্শনীতে আসছে। তুষার ভাই, আপনার এখানে এগুলো কি জাবা পাখি না? জাবা, এগুলা 3 আইটেমের জাবা আছে। 3 আইটেম, এখানে সিলভার আছে, ফন্ড আছে আর ব্ল্যাক আছে। আচ্ছা আচ্ছা। আর এগুলো তো সেল করার পারপাসেই তো আমরা এখানে আসছি। এগুলো একটু প্রাইসটা বলে দেন তো ভাই। এগুলো আপনার সেল এখন বর্তমান 2500 টাকা করে হচ্ছে। 2500 টাকা করে, মানে এভারেজ প্রাইস জোড়া? হ্যাঁ, জোড়া না? আচ্ছা আচ্ছা। আর এইখানে কি এগুলা লুটিনো পিস ফেস না? হ্যাঁ, পিস লাভবার। এগুলা কি পেয়ার আছে? হ্যাঁ, এগুলা পেয়ার। এগুলা কি রকম দাম পেয়ারের? এগুলা আপনার 4.5 করে পড়ে। 4.5 করে পড়ে না? ব্রিডিং পেয়ার কনফার্ম না? হ্যাঁ, ব্রিডিং পেয়ার। আচ্ছা আচ্ছা। আর এইখানে তুষার ভাই কি আছে? এটা মেরুন টেল কুনুর। এটা কি বিট করছেন? না, এটা বিট হয় না, এটা ঘরের বাচ্চা। এটা নিউ অ্যাডাল্ট। এটা কি রকম দামে সেল করবেন? এগুলো 12 করে চলতেছে। 12,000 টাকা না? আচ্ছা, এখানে আমরা একটা দুটো টিয়া দেখতে পাচ্ছি, একটা হলুদ আর একটা বুড়ো। এটা কি পেয়ার না এমনি রাখছি? না, এটা পেয়ার করেছি, নতুন পেয়ার। নতুন পেয়ার না? বিক্রি করার জন্য না, এটা জাস্ট প্রদর্শনীর জন্য আর কি। আচ্ছা আচ্ছা। এখানে অফলাইন আছে অরেঞ্জ এবং লুটিনো অফলাইন আছে, আরো পাখি আছে। এগুলা কি সেলের জন্য? এগুলা সেলের জন্য না, এগুলা ব্রিডিং করে তো এগুলা। আচ্ছা, এগুলো তো আপনার কাছে আরো আছে না? হ্যাঁ, আছে। লাগলে দিতে পারবেন। অরেঞ্জের একটু এভারেজ প্রাইস দিতে পারবেন ভাই? এখন প্রাইস গুলো 5.5। অরেঞ্জ গুলো 5.5 আর লুটিনো গুলো 6 করে না? আর এই ফিশার গুলো, এগুলো ফিশার গুলো 4.5 করে। 4.5 করে। আচ্ছা, এখানে লুটিনো ককাটেল দেখতে পাচ্ছি। এটা কি সেলের জন্য? হ্যাঁ, এগুলো সেল করে। এগুলো কিরকম প্রাইস? ঘরের বাচ্চা তো। এগুলো সব ঘরের বাচ্চা? ঘরের বাচ্চা অ্যাডাল্ট হয়েছে। এগুলো আপনি হলো 5,000 করে পড়ে জোড়া। 5,000 করে পড়ে জোড়া না? আর এখানে এটা কি ভাই? এটা ভি পাইট আছে। এখানে ভি পাইট ককাটেল দেখতেছি ভিউয়ার্স আমরা। এটা কি জোড়ার? এটা ব্রিডিং পেয়ার। ব্রিডিং পেয়ার না? যদি ভালো দাম পাই তাহলে সেল। এটা এমনি সেল করার জন্য না, যদি ভালো দাম পায়। এটা কিরকম আপনার টার্গেট কিরকম? 20-এর উপরে। 20-এর উপরে যদি পান তাহলে সেল করবেন। আচ্ছা, খুব সুন্দর পেয়ারটা। আর এগুলো? এটা হলো পাইট। এগুলো কি সেলের জন্য না প্রদর্শনীর জন্য? প্রদর্শনীর জন্য। এগুলো সেল করার জন্য না। তারপরেও যদি লাগে, এগুলো একটা প্রাইসের একটা রেট আইডিয়া দিয়ে দেন কিরকম প্রাইস? এগুলো সেম প্রাইসে লুটিনের মতন 5 থেকে 6,000 টাকা করে জোড়া পড়বে না? ঠিক আছে। আর এখানে একজোড়া পাইনাপেল কোনুর আছে। এটা কি নিউ অ্যাডাল্ট পাখি মনে হয়? না, এটা ডিম দিয়েছিল একবার, ডিম জমে নেন। একবার ডিম দিয়েছিল, বেশ ডিম জমে নাই। মেল ফিমেল কনফার্ম, এবং এটা রেড ফ্যাক্টর। আপনার বুকটা দেখা যাচ্ছে ভিউয়ার্স, খুবই সুন্দর রেড। এইটা যে কি সেলের জন্য? হ্যাঁ, এটা সেল করে দেব। আচ্ছা, তুষার ভাই এটার প্রাইস কিরকম চাচ্ছেন? 18,000 টাকা করে ছেড়ে দেব। 18,000 টাকা করে ছেড়ে দিবেন। আর এখানে কিছু তুষার ভাই কিছু ছোট পাখি দেখতেছি। এখানে কি কি আছে? লং টেল আছে না? এগুলো কি সেলের জন্য না প্রদর্শনীর জন্য? প্রদর্শনীর জন্য। এগুলো যদি সেল হয়, এগুলো কিরকম প্রাইস হয়? এগুলো আপনার হলো 3,000 করে। 3,000 করে পড়ে। আর জেব্রা, এগুলো জেব্রা তো না? জেব্রা ফিঞ্চ আছে, বিগ সাইজ আছে। এটা মানে আছে, এটা মানে এক্সিবিশন। এক্সিবিশনে জোড়া আছে। এক্সিবিশন এগুলো কি সেলের জন্য? না, এগুলো প্রদর্শনীর জন্য। যদি সেল করতে এগুলো প্রাইস কিরকম হয়? এক্সিবিশনটা খুব একটু দাম বেশি, নরমাল গুলো আপনি 1,000 টাকা জোড়া। নরমাল গুলো 1000, আর এক্সিবিশন একটু বেশি না? আর এখানে মানে হোয়াইট ক্রেস্টেড বেঙ্গলি আছে কিছু। এটা মানে সেলের জন্য নাকি? এটা প্রদর্শনীর জন্য? আচ্ছা আচ্ছা। এগুলো একটু প্রাইস সম্বন্ধে ধারণা দিতে পারবেন? 700 টাকা করে জোড়া পড়ে না? ঠিক আছে তুষার ভাই। তুষার ভাই বাসা হচ্ছে পুরান ঢাকা বংশালে। এখানে তুষার ভাইয়ের ডিটেলসগুলো দেওয়া আছে। তুষার এভারি রহমান। এখানে মোবাইল নাম্বারও দেওয়া আছে, এখানে তার অ্যাড্রেসও দেওয়া আছে। তারপরেও মোবাইল নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 0197 0000551। এটা হচ্ছে তুষার এভারি, তুষার ভাইয়ের নাম্বার। ধন্যবাদ তুষার ভাই। দেখতে পাচ্ছেন এখানে অনেক পাখি আছে, আইসা বাস কর্নার
রহমান এভিয়ারি, এখানে আছে নেচারল্যান্ড, এখানে আটসাদ ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট, এখানে আমাদের সবার প্রিয় জঙ্গল এভিয়ারি কাউসার বায়েন। তারপরে এখানে প্রচুর পাখি আছে, এংরি বার্ড শপের বিশাল পাখি আছে। এই মেলা আজকে সারা রাত চলবে এবং কালকে সন্ধ্যা পর্যন্ত চলবে। এখানে ছোট ছোট অনেক স্টল আছে, এখানে আপনারা সব ধরনের পাখি দেখতে পারবেন। আপনারা ভিউয়ার চলে আসবেন, এখানে অনেক বড়, এখানে ময়ূর আছে, মেকাও আছে, ভিউয়ার অনেক পাখি আছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কালকে ইনশাল্লাহ আবার একটা ভিডিও আপনাদেরকে দেখাইতে পারবো। একটু ছোটো একটা ভিডিও রইলো, আরও ভিডিও আছে। এখানে আমরা টার্কিজিন দেখতে পারবেন, কোরপাস দেখতে পারবেন, আরও অনেক পাখি দেখতে পারবেন। ভিউয়ার চলে আসবেন, আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন। ধন্যবাদ। আমি না, আল্লাহ হাফেজ।